আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান, গম, পাট, দুধ, ডিম, মাংস, পুষ্টি, সবজি, ফলমূল, আমিষ সৃষ্টি। মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়। কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে কৃষি ও জীবন। কৃষি ও জীবন, কৃষি ও জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার বরাবো গ্রামে। আপনারা এই বরাবো যে মোড়টা আছে, মোড়টা থেকে সামনে একটু এগিয়ে আসলেই রাস্তার পাশেই আছে নিউ ওয়ান স্টার চাইনিজ রেস্টুরেন্ট। আমার পাশে যাকে দেখছেন উনি মূলত ওই রেস্টুরেন্টটার মালিক। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনার বাড়ি। তো এইখানে আমার পাশে দাঁড়িয়ে আছেন লিটন ভাই, লিটন ভাইয়ের আম্মা মরিয়ম খালাম্মা। তো উনি মূলত এই ডেয়ারি খামার করেছেন, নাম আছে মেসার্স মরিয়াম ডেয়ারি ফার্ম। এবং এই লকডাউন শুরু হওয়ার পর থেকে তাদের খামারে যে দুধ হয়, যেহেতু দুধের দাম কম হয়ে গেছে, প্রতিদিন কিন্তু কিছু দুধ এলাকার যারা একটু গরিব মানুষ আছে তাদের মাঝে কিন্তু বিনামূল্যে দিয়ে দিচ্ছেন। খালাম্মা এই এলাকায় যারা আছেন, যারা একটু গরিব মানুষ আছেন, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, এই কারণে মূলত তিনি এই দুধটা বিনামূল্যে মানুষকে দিচ্ছেন। গরিবদের মাঝে প্রাণ বিতরণ করব। তো ওই সময় ক্যাশ কেবল ছিল না, সেই জন্য পারি নাই। ইনশাল্লাহ এই করোনাকালীন লকডাউন সময়তে ইনশাল্লাহ আমি সফল হয়েছি। আমি চাচ্ছি এখন আমাদের নতুন মেসেস মরিয়ম ডেয়ারি ফার্ম, এখানে সকালে যেই দুধটা হয় আমরা এই দুধটা পুরাটাই প্রাণ দিয়ে দিই। করোনাকালীন লকডাউন সময় প্রাণ দিচ্ছি, এবং বৃদ্ধ মহিলা ও বৃদ্ধ পুরুষ, মা ও শিশুর জন্য সবাই আসে। সকালে আমাদের 8টা-9টার দিকে টাইম দেওয়া আছে, টাইম মতো এসে সবাই নিয়ে যায়। হাফ কেজি করে দুধ বিতরণ করা হয়, 500 গ্রাম করে। ওকে, এটা খুব মহৎ কাজ। লিটন ভাইয়ের খামারে এখন দুইটা বড় বড় ষাঁড় আছে। তা আমরা এই ষাঁড় দুটি নিয়ে শুনতে, যেহেতু সামনে কুরবানি, ভাই এই ষাঁড় দুটি নিয়ে শুনতে চাচ্ছিলাম। এই ষাঁড় দুইটা আমি কোরবানি উপলক্ষে লালন পালন করছি। ইনশাল্লাহ বড় হয়েছে, বিক্রির উপযুক্ত হয়েছে, এবং দাঁতছে 2 দাঁত হয়েছে। ওটা হচ্ছে 4 দাঁত। এই 2টা গাভী ইনশাল্লাহ আশা করছি আমি এই কোরবানিতে সেল করব। তা আমি খুব কষ্টজনক, আমি কিছুদিন আগে একটা ইউটিউবে অ্যাড দিয়েছিলাম, কিন্তু ওই সময় আমি বলছিলাম যে বাংলার টাইগারের সাথে কালামানিক ফ্রি। প্রাইসটা বলছি, হয়তো কেউর কাছে ভালো লাগছে, কেউর কাছে খারাপও লাগছে। এখন আশা করছি ইনশাল্লাহ আমার নিজের খামারের গরু নিজের লালন পালন করছি, কিছু কম হইলেও কোনো সমস্যা না, আমি ছেড়ে দিব গরু এবার কোরবানিতে। কেন আমার হইলো শিল্প খামার হয়ে গেছে, আমার এটা চালাতে গেলে অনেক ক্যাপিটালের দরকার আছে, প্রয়োজন আছে। তা এখানে মূলত আমি এটার প্রাইসটা অনেক অনেক কমাই দিছি। আর এটা আলাদা আলাদাই সিঙ্গালে বিক্রি হবে, কালামানিকও আলাদা বিক্রি হবে, বাংলার টাইগারও আলাদা বিক্রি হবে। তা আমি এটার দাম চাচ্ছি এখন 9 লাখ। কেউ যদি কোনো ভাই যোগাযোগ করতে চান, আমাদের ইউটিউবের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় কথা হইলো যে 9 লাখ চাইছে এটা তো আর বাটা রেট না, এখানেও আপনার ছাড় আছে, অনেক ছাড় আছে। আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখে নিলে আমি খুশি হব। এবং কি আশা করি হাটে নেওয়ার থেকে বাড়িতে আসা খুবই ভালো। এই লকডাউনে করোনাকালীন সময় আপনারা হাটে যাবেন, ওই যা একটা গরু বাছুর কিনতে যান, নিজেরা অসুস্থ হয়ে যাবেন, ফ্যামিলি ভিতরে একটা অ্যাটাক করতে পারে। আল্লাহ পাক বলা যায় না কারে কি করা যায়, আমার এখানেও হইতে পারে, কিন্তু এগুলো বলা যায় না। আল্লাহ পাক যারা যেখানে রাখছে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যদি এখানে আসে গরু ক্রয় করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে লোক দিয়ে দিব, বাড়িতে গরু পৌঁছে দিয়ে না ব্যবস্থা করে দিব। বিশেষ করে বড় বড় খামার ঢাকার সিটির ভিতরে যেগুলো খামার আছে, ওই সব খামারে এইসব গরু একটা 10, 15, 20, 25 লাখ টাকা দাম চাইতেছে, বিক্রি করতেছে।
মানুষ নিতে আসছে, খুব সুন্দর আনন্দ পাইতেছে। কিন্তু ঢাকার সামনে গাড়ি নেওয়া, হাইটে গেলেও খামারে যেতে পারেন। আমার এখানে তো গাড়ি নিয়ে আসবে, গাড়ি তার কয় টাকা খরচ, কিন্তু আপনারা এখানে আসতে চান না। এখানে আসলে যে ওখানের অর্ধেক দাম, এটা আপনারা অনুভব করতেছেন না এবং জানতেছেন না। তাই আপনারা যদি এখানে আসেন ইনশাল্লাহ অর্ধেক দামেই পাইবেন, ঢাকার থেকে অর্ধেক দামে পাইবেন। এন গ্রামীরা ওই এত টাকা খরচ করে খামার করে না। আমরা যেভাবে ছোটোখাটো চলছি, যে 2-4 জনে মিলে আমরা চলতে পারলে আলহামদুলিল্লাহ, আমাদের এত খরচ নাই, ইনশাল্লাহ আমরা কম দামে সেল করতে পারবো। প্রিয় দর্শক ভাই, আপনাদের সামনে আমি একটি সার নিয়ে আসছি, আপনারা দেখেন, দেখলে চয়েস হবে ইনশাল্লাহ। আশা করি খুব ভালো, আমাদের কোনো শুয়ের না, ফিডেরও না, কাঁচা ঘাস এবং দানাদার খাবারের তৈরি। ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এবার কোরবানিতে ইনশাল্লাহ এটা আমি আশা করছি সেল করব। এটা আপনার 4 দাঁত হয়েছে, আর এটার দাম চাচ্ছি 3,50,000। তারপরে আপনার দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই, আপনাদের জন্য অপশন আছে। কমে সেল করবেন কেন? জি, কমে সেল করব। এখানে বেশিরভাগ মানুষ মানে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের যে সারগুলো আছে, এগুলার মানে ওই শরীরের গঠন দেখা আর কি ওয়াইট হিসাবে একটা অনুভব করে, এই শৌখিন অনুভবটা করে না। কেন? শাহিওয়াল যে আমাদের জাত আছে একটা বাংলাদেশে, ওই জাতটা আপনার শরীরের গঠন দেখে ওরা যত টাকাই হোক ওটা কিনতে বাধ্য থাকে। আর ফ্রিজিয়ান জাতটা খুব চাহিদা কম, এই কারণে আমি ইনশাল্লাহ সেল করে দিব। তো ইনশাল্লাহ আমার গরু ইনশাল্লাহ ফিট আছে, আল্লাহর রহমতে পুরা যিনি দেখবে ইনশাল্লাহ চয়েস হইব, দামও প্রাইসও কম আছে, চয়েস হইব ইনশাল্লাহ। সবার একটা আনুমানিক ধারণা দিলে তো, কারণ একটা ধারণা না পেলে কিন্তু, এখন যেহেতু সামনে ঈদ, এখন কিন্তু আর এসে দেখে ভাবার সময় নেই। যেহেতু একটা ধারণা দিলে হবে কি, তখন ওরা আগ্রহ থাকলে আসতে পারে, কথা বলবে আপনার সাথে। আমি এটার ধারণা, এটা রেটটা নির্ধারিত করছি, মানুষ অনেকজন অনেক মন্তব্য করব, তারপরে একটু আইসা দেখলে একটু ভালো না, এলা দাম দস্তুর যদি ওনার পোষাইলো কিবা বুঝে খাটলো, আমারও বুঝে খাটলো, আমরা দিয়ে দিলাম, ভাগ্যে থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি যখন বিক্রেতা, তখন কিন্তু আপনার চিন্তা একরকম যে আমার গোটা যেন একটু বেশি দাম পাই। আর আপনি যখন ক্রেতা, তখন তো ভাবেন যে আমি এই 5 লাখ টাকা দিয়ে বা 8 লাখ টাকা দিয়ে এই গরুটা কিনবো। আপনি কিন্তু 1000 বার ভাববেন, ঠিক আছে? তারপরেও যদি আপনি একটু দামের একটা ধারণা দেন, তাহলে কিন্তু মানুষের যাদের বাজেটে যখন মিলে যাবে, তখন কিন্তু মানুষ আসে দামাদামি করতে পারবে। দাম চাইলে 9 লাখ টাকাই চামু, এলা যদি আসে এলা কিছু কম বেশ ইনশাল্লাহ দেওয়া যাবে, যাতে আমার পালের ইনশাল্লাহ আল্লাহর রহমতে লস হবে না। আগে দাম চেয়েছিলেন কত? আগে তো দাম চাইছিলাম টাইগারের সাথে কালামানিক ফ্রি, আগে দাম চাইছিলাম আমি 2টা নিলে 16 লাখ টাকা। আর এখন কি হয়? ওই সময় আমি বলছি যদি আপনারা আসেন, আমি নিয়ত করছি যে এলা কিছু কম বেশ করবো। তাই এখন 2টা নেওয়ার উপযুক্ত যদি কেউ না হয়, সিঙ্গালে একটা বিক্রি করলে এটা আমি 9 লাখ টাকা দাম চাইতেছি। এখন যদি কথাবার্তির সাথে আলোচনা সাপেক্ষে কিছু কম হয় ইনশাল্লাহ দিয়ে দিব। তাহলে তো দাম কমলো না তো, দাম তো আগের মতো, আগে 2টাই ছিল 16, ছোট, ওই 2টা ছিল 16 আর একটা হয়ে গেছে 9 লাখ। 9 লাখ, হ্যাঁ ওটা অনেক ছোট, এটার অর্ধেক। তো এই কারণে 9 লাখ টাকা তো আর আমার দিব না, আমি দাম চাইছি, নয়লা আমি নাম রাখছি, আপনারা ভাঙ্গায় নেন, সমস্যা নাই। এই গোটার নাম কি? এটা দিছি বাংলার টাইগার। আপনারা আসেন, এসে দেখেন, দেখে দামাদামি করলে কিন্তু আপনারা একটা ন্যায্য দামে আপনারা কিনতে পারবেন। এমন দামে কিনতে পারবেন যে আপনিও ঠকলেন না, আবার উনি খামারি, উনিও ঠকবেন না। আমাদের সাথে এইভাবে কথা হয়েছে, বাট এখন হয় কি, সবাই ওই যে একটু বেশি টাকা দাম। কথা হলো আমি ঠকি, গ্রাহক যে না ঠকে, গ্রাহক জিতলে আগামীতে আসবে, আর ওনারা নিলেই আমরা তৈরি করবো ইনশাল্লাহ। কিন্তু ওনারা যদি না নেয়, আকর্ষণ না করে, তাহলে আমরা তো তৈরি করে কোনো লাভ নেই। খাওয়াইতে পারবো, বড় করতে পারবো, ওনারা কিনলো না, তো কী করবো? এই গরু লাস্টে কষাইয়ের কাছে বিক্রি করতে হবে। ভাইয়ের মাথার থেকে কিন্তু গরুটার হাইটটা দেখেন, লিটন ভাই 8 টাকা যান, আমি তো লম্বা মানুষ, হ্যাঁ 8 টাকা যান, আগে যান। তাহলে আপনারা বুঝতে পারছেন যে গরুটা আসলেই কিন্তু হাইট বা বড় গরু যে সংজ্ঞা, আমি যখন বলবো না যে এটা বাংলাদেশের সবথেকে বড় গরু, বলবো না নারায়ণগঞ্জ জেলার ভিতরে সবথেকে বড় গরু, রূপগঞ্জ জেলার ভিতরে সবথেকে বড় গরু, আমি এই জায়গায় এর থেকে বড় গরু আছে কিনা এটা আমি জানি না। আমার মূল উদ্দেশ্য হলো, তো মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে খামারটা আসছি, এই যে লিটন ভাই এই খামারে গরুটা সেল করতে চায়, আপনারা একবার আসেন, খামারে আসলে আমার মনে হয় গরুটা পছন্দ হবে। এবং এখন গরুটা সংগ্রহ করলে ঈদের আগের দিন আপনারা নিয়ে যেতে পারবেন। আপনি যখন বিক্রি করবেন তখন আপনি ভাববেন, যিনি কিনবেন তিনিও কিন্তু ভাববেন। সবাই কিন্তু ভাবে যে আমি এটা কতটুকু মাংস হবে, সবাই কিন্তু এটা ভাবে। তা লিটন ভাই, বন্ধুরা
এই যে ভিডিওটা আছে এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু লিটন ভাইয়ের মোবাইল নাম্বারটা থাকবে। আপনারা যারা এই গরুটা সংগ্রহ করতে চান লিটন ভাইয়ের মোবাইলে যোগাযোগ করবেন এবং একবার আসবেন। আচ্ছা দেখলে ইনশাল্লাহ আপনার দুটো গরু সুন্দর আছে, বড় সাইজের গরু, আপনার দেখলে পছন্দ হবে। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।